নমস্কার, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে একটি বেগুনের নরম তুলতুলে নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা শীতে ভাত বা রুটির সাথে জমিয়ে খেতে পারবেন। একদম নরম তুলতুলে। আমার কাছেও রেসিপিটি নতুন। 4টে একই সাইজের বেগুন নিয়েছি, বোটার দিকটা হালকা করে ছাড়িয়ে নিয়েছি, একদম পুরো বোটা ফেলে দিইনি। এবার এগুলিকে নরম করে আমি বেলে নেব রুটি বেলনিতে। দেখুন, আস্তে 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 নরম করে এটাকে বেলে নেব। এরকম হয়ে যাবে দেখতে, পাশগুলো একটু ধারালো হবে, মাঝখানটা চেপটে যাবে। এতে কি হবে, বেগুনগুলির ভেতরের যে অংশগুলি আছে না, সেগুলি বেশ সফট হয়ে যাবে, আমার রান্নাটা করতে সুবিধা হবে। এভাবে 4টে বেগুনকে আমি রেডি করে নিয়েছি। এবারে বেগুনগুলোর মাঝখান দিয়ে একটা লম্বা করে কেটে নেব, হালকা করে একটা সাইডই কাটবো কিন্তু, হ্যাঁ। ভেতরের যে বিচি বা যে অংশগুলি আছে না, এগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। আপনারা একটা কাঁটা চামচের সাহায্যে করবেন, আমি না যে ছুরিটা দিয়ে করেছি এভাবে আপনারা করবেন না। আমিও রেসিপিটি আজকে প্রথম বানালাম। হালকা হালকা করে কাঁটা চামচের সাহায্যে এই বিচিগুলিকে ছাড়িয়ে নেবেন। বার করতে হবে না, ওর ভেতরেই থাকবে এটা। ইচ্ছে চাইলে বারও করে নিতে পারেন। এবারে তেল মাখিয়ে নিচ্ছি, যে কোনো তেল আর লবণ এর মধ্যে মাখিয়ে নিলাম। ভেতরের অংশগুলোকে একটু হাত ঢুকিয়ে লবণটা ছিটিয়ে দিয়ে নেবেন। এবারে আমি এটাকে মাইক্রোওয়েভে দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। নরম হয়ে যাবে বেগুনগুলি একদম। 10 মিনিটের জন্য মাইক্রোওয়েভে দিয়ে দিলাম। এবারে স্টাফিংয়ের ব্যাপারটা, কড়াইয়ে তেল গরম করে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউনিশ হয়ে গেল, এর মধ্যে এবার রসুন আদা বাটা দিয়ে এবারে আমি নুন আর হলুদ দিয়ে দেব। এবার কিছুক্ষণ, একটা কথা, এখানে কিন্তু আমি চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। এমনি যে লঙ্কা গুঁড়ো বাজারে পাওয়া যায় সেটা নয়, ফ্লেক্সটা ব্যবহার করবেন। আপনারাও ব্যবহার করবেন, খুব ভালো লাগবে। এবারে চিকেন কিমা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিকেন কিমা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার টমেটোগুলো, কুচো করে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, এগুলো দিয়ে আমি স্টাফিংটাকে রেডি করে নিচ্ছি। একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে নিলাম। এই রান্নাটি না একটু অদ্ভুত সুন্দর লাগবে খেতে, দেখুন। আর একটু স্কিপ করবেন না। আমি না যতখানি সম্ভব এটাকে শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি। ততক্ষণে আমার এই বেগুনগুলি তৈরি হয়ে গেছে। মার্কেট থেকে বার করে নিলাম, একদম সফট হয়ে গেছে দেখুন। এবার বেগুনগুলি চামড়াগুলোকে আলগা আলগা করে একটু একটু ফাঁকা করে নেব। ভেতরে যে অংশটা ফাঁকা তৈরি হয়ে গেছে, এখানে আমি এই পুরটা ভরে দিলাম। যতখানি সম্ভব একটু জায়গা করে করে ভেতরে ভরে দেবেন। আমি 4টে বেগুনেই করেছি, আর রুটির সাথে সত্যি অনবদ্য খেতে হয়েছিল। ভিডিওটি না যতখানি সম্ভব আমি শর্টকাট করার চেষ্টা করেছি, আপনারা স্কিপ করবেন না। এবার আরেকটি প্লেট নিয়ে নিচ্ছি, এর মধ্যে টমেটো পিউরি এটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার টমেটো পিউরিটা না আমি জাস্ট কাঁচা টমেটোটাকে ওভাবে নেইনি, ওটাও আমি দেখিয়ে দিচ্ছি এক্ষুনি। টমেটোটা প্রথমে কড়াইতে দিয়ে একটু নুন চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি। এবারে একটা কোয়া রসুন এর মধ্যে ঘষে দিয়ে দিয়েছি। আর যে কোনো লেবুর যে সবুজ অংশটি, এটা গ্রেটার দিয়ে হালকা হালকা করে ঘষে এর মধ্যে দিয়ে দিয়েছি। লেবুর যে স্বাদটা আসে না, একটা অসম্ভব সুন্দর স্বাদ। এই যে লেবুর দেখুন সবুজ অংশগুলি হালকা করে দিয়ে দিয়েছি। এটাতে কী হবে, গন্ধটা শুধু হবে। একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়েছি। এভাবে তৈরি করে আমি আরেকটা প্লেটের মধ্যে স্প্রেড করে দিয়েছি। এবারে এই বেগুনগুলিকে এর মধ্যে প্লেস করে দিচ্ছি পাশাপাশি। আমার কাছে না বড় ট্রে নেই মাইক্রোওয়েভের মতো, আমি ওই জন্য প্লেটের মধ্যেই করেছি।
আপনারা চাইলে সুন্দর ট্রেতে সাজিয়ে দিলে আরও সুন্দর লাগবে দেখতে। এবারে আমুলের যে চিজ আছে ছোট কিউবগুলো, একটা কিউব গ্রেট করে পুরো বেগুনের উপরে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এই রান্নাটির একটা নাম সাজেস্ট করে দেবেন। আমি না এটার কোনো নাম এখনও দেইনি, কমেন্ট বক্সে নাম দিয়ে একটা জানাবেন, আমারও ভালো লাগবে কেউ দেখছে ভিডিওগুলো। চেষ্টা করি যতখানি সম্ভব সুন্দর করে বানাতে। ওপর দিয়ে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে 5 মিনিটের জন্য মাইক্রোওয়েভে দিয়ে দেব। হয়ে গেছে 5 মিনিট, এটাকে বার করে নিয়ে আসছি। চিজগুলো গলে পুরো ছড়িয়ে গেছে, আর তার সাথে চিকেনের সাথে না চিজগুলো মিলে আর গোটা বেগুনটিকে একটা নরম তুলতুলে রুটি বা পরোটার সাথে অপূর্ব লাগবে খেতে। একদিন করুন না রান্নাটা, বাড়ির লোক একদম তাক লেগে যাবে। দেখুন করে, তুলতুলে নরম এই রেসিপিটি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আমার আর্নেস্ট রিকোয়েস্ট। প্লিজ প্লেটিং করে দিচ্ছি। বাড়িতে বাচ্চারা থাকে না, বেগুন খেতে চায় না, দেখুন কোনো বাইরের জিনিসপত্র এগুলো কিচ্ছু নেই, একদম রেস্টুরেন্ট স্টাইলে। নমস্কার।